আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল ফারজানা অ্যান্ড কুকিং। আমার চ্যানেলে স্কুল গোয়িং বাচ্চাদের টিফিন আইটেম দেখানোর জন্য বেশ অনেকগুলো রিকোয়েস্ট এসেছে। তাই আপনাদের রিকোয়েস্টে আজ আমি আপনাদের সঙ্গে এমন কিছু রেসিপি শেয়ার করব যে রেসিপিগুলো একদিক থেকে খুব অল্প সময় তৈরি করা যায় এবং সহজে তৈরি করা যায়, অন্য দিক থেকে এগুলো যে কোনো স্কুল গোয়িং বাচ্চার পুষ্টি চাহিদা পূর্ণ করতে সাকসেসফুল। সব স্কুল গোয়িং বাচ্চাদের দিনে অ্যাটলিস্ট একটা ডিম খাওয়া উচিত অ্যাজ পার ডক্টর। তাই আমি আমার রেসিপিগুলোর মেন ইনগ্রিডিয়েন্টস রেখেছি ডিম। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করার আন্তরিক অনুরোধ রইল। আজকের পর্বের প্রথম আয়োজন হলো এগ বার্গার। এগ বার্গার তৈরির জন্য আমি একটি ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, 1 টেবিল চামচের মতো। এরপর আমি এর মধ্যে একটি ডিম ফাটিয়ে দিলাম। ডিমের কুসুমটা খুব লাকিলি নিজে নিজেই ফেটে গেছে, যদি না ফাটতো তাহলে কিন্তু একটু ফুটা করে ফাটিয়ে দিতে হতো। এরপর আমি এর মধ্যে স্বাদ মতো লবণ এবং কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পাপরিকা পাউডার। আপনার বাচ্চা যদি ঝাল খেতে পছন্দ করে তাহলে কিন্তু আপনি লাল মরিচের গুঁড়াও ইউজ করতে পারেন। এবার এটিকে একটু এপিট ওপিট করে উল্টে আমি ভেজে তুলে নেব। এবার আমি এটি তুলে নিচ্ছি। অন্যদিকে আমি একটি বার্গার বান নিয়ে নিলাম। বনটির এক পাশে আমি 1 চা চামচের মতো মেয়োনিজ এবং 1/2 চা চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি। এরপর কিছুক্ষণ আগে ভেজে রাখা যে ডিমটি ছিল তার সাইডটা আমি একটু কেটে বার্গারে শেপ করে এর মধ্যে বসিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাইডটা নাও কাটতে পারেন, ইটস নট বিগ ডিল। এরপরে এর উপরে আমি টমেটো এবং শসা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেটুস পাতাও ইউজ করতে পারেন। এবার বার্গার বানটির অন্য পাশে আমি কিছুটা মেয়োনিজ লাগিয়ে এর উপরে বসিয়ে দেব। তৈরি হয়ে গেল খুব অল্প সময় আমাদের এগ বার্গার। এবার বানাবো অ্যাপেল ডোনাট। এই জন্য একটি মিক্সিং বোলে একটি ডিম নিয়ে নিলাম। তার মধ্যে দিয়েছি 1/4 কাপ চিনি এবং 1 চিমটি লবণ। এরপর এই উপকরণগুলোকে খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এগুলো মিশে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপ ময়দা, 1/4 চা চামচ বেকিং পাউডার, এবার এর মধ্যে অল্প অল্প করে আমি 1/4 কাপ দুধ মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নেব। আমি অল্প অল্প করে দুধ মেশাতে থাকবো আর আস্তে আস্তে মেশাতে থাকবো। আমার ব্যাটারটি তৈরি হয়ে গেছে। এর ঘনত্বটা কীরকম হবে ভিডিওতে একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। এরপর আমি এখানে একটি আপেল নিয়ে নিলাম। এর মাঝের অংশটা আমি অ্যাপেল কাটার দিয়ে তুলে নিচ্ছি। এরপর এগুলোকে আমি ডোনাটের মতো কেটে নিচ্ছি রাউন্ড শেপ করে। এই ধরনের অ্যাপেল কাটার কিন্তু আপনারা খুব সহজে কোকারিজের দোকানে পেয়ে যাবেন। অ্যাপেল কাটা হয়ে গেলে এই অ্যাপেলগুলোকে আমি আগে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে একটু হাবুডুবু খাইয়ে নিচ্ছি। এবার এগুলোকে মিডিয়াম লো হিটে গরম তেলে আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। একইভাবে আমি সবগুলো ভেজে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার অ্যাপেল ডোনাট। এবার বানাবো এগ স্ক্রাম্বল।
এর জন্য আমি একটি ডিম বরাবরের মতো একটি মিক্সিং বোলে নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 চা চামচ চিনি। এক চিমটি লবণ। এবার এগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলো যখন মিশে যাবে এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়া। এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই চালের গুঁড়াই ইউজ করতে হবে, আটা কিংবা ময়দা দিয়ে কিন্তু এগ স্ক্রাম্বল ভালো হয় না। চালের গুঁড়া দেওয়া হয়ে গেলে এগুলোকে আবার একটু ভালো করে মিশিয়ে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই রেসিপিটি আসলে খুবই সিম্পল, কিন্তু এটি খেতে অনেক মজা। এরপরে আমি একটি ফ্রাই প্যানে 1 টেবিল চামচ তেল নিয়ে নিলাম। তেলগুলো যখন গরম হয়ে আসবে এর মধ্যে আমি ব্যাটারটি ঢেলে দিচ্ছি। এবার এগুলোকে একদম ভালোভাবে নেড়েচেড়ে ক্রাম্বল করে নিচ্ছি। এগুলো যখন এরকম একদম ঝুরঝুরে হয়ে যাবে তখন চুলার আঁচ বন্ধ করে আমি এগুলোকে সরিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমার এগ স্ক্রাম্বল। এবার বানাবো এগ ফ্রাইড রাইস। এগ ফ্রাইড রাইসের জন্য একটি হাঁড়িতে আমি 1.5 টেবিল চামচ পেঁয়াজ কুচি নিয়ে নিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ টমেটো কুচি, 1.5 টেবিল চামচ গাজর কুচি, স্বাদমতো কাঁচামরিচ। কাঁচামরিচটা কিন্তু একটু বুঝে শুনে আপনাদের বাচ্চা যতটুকু ঝাল খেতে পারে ওই ওয়াইজ আপনারা দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিলাম 1/4 চা চামচ লবণ। এবার এগুলোকে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন গাজর একটু নরম হয়ে যাবে এরপর আমি এখানে একটি ডিম দিয়ে দিচ্ছি। এবার এই ডিমটাকে একদম ভালো করে এই সবজিগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই ক্ষেত্রে আপনাদের পছন্দ মতো আরও 2-1টি সবজি অ্যাড করতে পারেন। সবজিগুলো ভালো করে মিশে গেলে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ ভাত। ভাত তো প্রায় সবসময় আমাদের বাসায় থাকে। যেমন আপনারা রাত্রে যখন ভাত রান্না করবেন এর থেকে 1 কাপ ভাত আপনারা নর্মাল ফ্রিজে রেখে সকালবেলা কিন্তু এরকম একটি ফ্রাইড রাইস খুব অল্প সময় তৈরি করতে পারেন। ভাত দেওয়ার পরে 4-5 মিনিট একটু ভালোভাবে নেড়েচেড়ে নিলেই কিন্তু আমাদের এই ফ্রাইড রাইস একদমই রেডি। এরপরে দেখাবো এগ ব্রেড টোস্ট। এগ ব্রেড টোস্টের জন্য আমি একটি মিক্সিং বোল 2টো ডিম নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ পেঁয়াজ কুচি, স্বাদমতো কাঁচামরিচ, দুই চা চামচ টমেটো কুচি, স্বাদমতো লবণ, এবার এই সবগুলো উপকরণকে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এগুলো মিশে গেলে আমি একটি হাঁড়িতে প্রায় 2 টেবিল চামচের মতো তেল নিয়ে নিলাম। তেলটা একটু গরম হলে আমি ডিমটা এর মধ্যে দিয়ে দিলাম। যখন ডিমটা কিছুক্ষণ পর ঠিক এই রকম অবস্থায় আসবে তখন আমি এর মধ্যে ব্রেড বসিয়ে দিচ্ছি।
আমি এখানে দুটো ব্রেড দিয়েছি, আপনারা চাইলে কিন্তু একটি ব্রেডও দিতে পারেন, কিংবা আপনাদের ফ্রাই প্যানটা যদি বড় হয় তাহলে আপনারা ব্রেডের টুকরো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এরপর আমি এই পুরো ডিমটাকে একটু উল্টে দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, যাতে ব্রেডটা ভালোভাবে টোস্ট হয়। তৈরি হয়ে গেছে আমার মজাদার এগ টোস্ট। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দিন। আর যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন, আমার আপনাদের কমেন্টসগুলো পড়তে অনেক ভালো লাগে। আজকের জন্য আল্লাহ হাফেজ, আবারও ফিরে আসবো নতুন ভিন্নধর্মী কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ সবাইকে।